হ্যালো বন্ধু, আপনি কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে শুকনো কাশির সমস্যায় ভুগছেন? অনেক দিন যাবৎ আপনার এই কাশি চলমান রয়েছে, কোনোভাবেই এই শুকনো কাশি নির্মূল করতে পারছেন না। হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অথবা অনেক ঘরোয়া পদ্ধতি অবলম্বন করেছেন, কিন্তু কাশি কোনোভাবেই দূর করতে পারছেন না। শুধু আপনার নয়, আপনার পরিচিত যে কোনো কারো যদি দীর্ঘদিন বা অল্প সময় ধরে শুকনো কাশি হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে। আমি আজ এই ভিডিওতে শুকনো কাশি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওর শেষে আমি যে হোমিও ওষুধ বলবো, এই ওষুধ সেবন করিলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন কাশি হোক না কেন, তা খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস 20 চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। বাংলায় একটা প্রবাদ রয়েছে, যেটা কাজের ভিতর চাষ আর রোগের ভিতর কাশ। তাই কাশির ওষুধ সঠিকভাবে নির্ণয় না হলে কোনোভাবেই কাশি নির্মূল করা সম্ভব নয়। কাশি বিভিন্ন ধরনের রয়েছে, কিন্তু আমি এখানে সম্পূর্ণ শুকনো কাশির উপরেই ভিডিওটা তৈরি করেছি। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে শুকনো কাশির সমস্যায় ভুগেছে, তাদের জন্য কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ এই ভিডিওতে বলেছি। শুকনো কাশি হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান কারণ সম্পর্কে বলবো। যেমন আবহাওয়ার পরিবর্তন, অনেক সময় অতিরিক্ত ধুলাবালি বা ময়লাযুক্ত স্থানে কাজ করার কারণে শুকনো কাশি হতে পারে। এছাড়াও যাদের অ্যালার্জির সমস্যা, তাদের অ্যালার্জি ইনফেকশনের কারণেও শুকনো কাশি হতে পারে। তাছাড়াও অনেক সময় যক্ষ্মা, নিউমোনিয়া, অনেক সময় ফুসফুসে সংক্রমণ, বিভিন্ন কারণেই শুকনো কাশি হতে পারে। তাছাড়াও অনেক সময় ভাইরাসের সংক্রমণের কারণেও শুকনো কাশি হতে পারে। তবে যেসব ব্যক্তিদের শুকনো কাশি হয়, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ বা উপসর্গ অনুভূত হয়। আমি একটা কথা বারবারই বলে থাকি, হোমিওপ্যাথি ওষুধ সম্পূর্ণ লক্ষণ বা উপসর্গের ওষুধ। তাই লক্ষণ বিবেচনা করেই ওষুধ সেবন করতে হবে। আমি এখানে যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো অবশ্যই একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। যেমন শুকনো কাশি চলমান থাকে দীর্ঘদিন যাবৎ। শুকনো কাশির সঙ্গে অনেক সময় শরীরে জ্বর অনুভূত হয়, কখনো 99 বা 100 এর ভিতরে জ্বর বা শরীরের তাপমাত্রা চলমান থাকে। প্রচুর পরিমাণে মাথা ঘোরায়, মাথা যন্ত্রণা করে। শুকনো কাশির প্রকোপে বুকে প্রচণ্ড ব্যথা করে, বুক চেপে ধরে কাশি দিতে হয়। এটি কিন্তু একটা অত্যন্ত লক্ষণ। এছাড়াও দীর্ঘদিন শুকনো কাশি চলতে থাকলে অনেক সময় পায়খানা শক্ত হয়ে আসে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। কখনো আবার বুকে ব্যথা, পিঠে ব্যথা, কোমর ব্যথাও হতে পারে। কাশি দিলে কোনোভাবেই কোনো রকম কফই ওঠে না, একেবারে শুকনো কাশি। সকালবেলায় ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণ কাশি হয়। কাশির সাথে সাথে কখনো বমি বমি ভাবও অনুভব হয়। রাতের বেলায় কাশি অত্যন্ত বৃদ্ধি পায়। যখন কাশি হয় তখন একভাবেই অনেকগুলো কাশি হতে থাকে। অতীতে হয়তো অনেক সর্দির সমস্যা ছিল, সর্দি শুকিয়ে গিয়ে এখন শুকনো কাশিতে পরিণত হয়েছে। তো এসব লক্ষণের ভিতর যদি একটি লক্ষণও কোনো শুকনো কাশি আক্রান্ত ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে এই হোমিও ওষুধটি সেবন করিতে পারেন। ওষুধটি হচ্ছে ব্রানিয়া 200। এবার আমি এই ব্রানিয়া 200 ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ব্রানিয়া 200 এই ওষুধটি দিনে 2 ফুটা করে 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর কয়েকদিন সেবন করতে হবে। তাহলে আপনার শুকনো কাশির যতদিনের পুরাতন হোক না কেন, তা অনেকটাই নির্মূল হয়ে আসবে। এবং পরিবর্তন হয়ে গেলে 2 ফুটা করে দিনে 3 বার সেবন করতে হবে। তারপরে আরেকটু আরোগ্য হয়ে গেলে এই ব্রানিয়া 200 2 ফুটা করে 2 বার কয়েকদিন সেবন করতে হবে। তাহলে আপনার এই শুকনো কাশি একেবারে নির্মূল হয়ে যাবে। শুকনো কাশি নির্মূলের আরেকটি অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন, সেটি হলো কস্টিকাম 200। এবার আমি এই কস্টিকাম 200 রোগীর লক্ষণ সম্পর্কে বলবো। কস্টিকাম এই ওষুধটির একটি অত্যন্ত লক্ষণ, সেটি হলো কাশতে কাশতে কাশির সঙ্গে প্রস্রাব নির্গত হয়ে যাওয়া।
যে সকল পুরুষ ভাই বা মহিলাদের কাশির সঙ্গে প্রস্রাব নির্গত হয়ে যায় তাদের জন্য অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন এই কোস্টিকাম 200। এছাড়াও আরও কয়েকটি বিশেষ লক্ষণ রয়েছে, সেগুলো হচ্ছে যেমন গলার গোড়ায় খুসখুস করে অ্যালার্জি কাশি হয়ে শুকনো কাশি হয়, অনেক সময় কাশির সাথে সাথে কানে কম শোনা, কানে বিভিন্ন রকম শব্দ শা পটপট ভনভন বা বিভিন্ন ধরনের শব্দ অনুভব হয়, কাশি একাধারে চলতে থাকে, কাশি কোনোভাবেই বন্ধ হয় না, একেবারে শুকনো কাশি, গলা ছিঁড়ে যায়, ফেটে যায়, এরকম অনুভব হয়, তাহলে এই কোস্টিকাম 200 এই ওষুধটি সেবন করিবেন। এই ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কোস্টিকাম 200 2 ফুটা করে দিনে 2 বার, সকালে ও রাতে 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করতে হবে। এভাবে আপনি কন্টিনিউ কয়েকদিন সেবন করবেন, তাহলে আপনার শুকনো কাশি যত দীর্ঘদিনের পুরাতন হোক না কেন তা একেবারে চিরতরে নির্মূল হয়ে যাবে। তবে এই হোমিও ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে জার্মানি ওষুধ কিনে নেবেন। এছাড়াও আপনাদের যে কোনো সমস্যা চিকিৎসার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।